নমস্কার বন্ধুরা, সকলকে শারদীয় শুভেচ্ছা জানাই। এগেইন ওয়েলকাম আমাদের ইউটিউব চ্যানেলে। সকলকে জয় হিন্দ জানিয়ে শুরু করছি একটি গুরুত্বপূর্ণ আপডেট। পিএসসি ক্লার্কশিপের ডিভি ডেট কিন্তু আমি আগে বলেছিলাম যে পুজোর আগে বেরোতো, কিন্তু যাই হোক কোনো কারণবশত কিন্তু হয়নি। ঠিক আছে, যেহেতু পুজো চলে আসছে, কিন্তু পুজোর পরেই কিন্তু তোমাদের লক্ষ্মী পুজোর পরে কিন্তু ডিভি ডেট দেবে, মানে ডেট দেবে। তারপর কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পরেই কিন্তু 10 থেকে 15 মিনিট দিয়ে তোমরা হাতে টাইম পাবে। তারপরে কিন্তু টাইপিং টেস্ট শুরু হয়ে যাবে বন্ধুরা। এবার একটা প্রশ্ন যে এবার মানে টাইপিং টেস্ট তোমার কি মানে ভাষা কি চেঞ্জ করা যাবে? কিন্তু সেরকম কিন্তু কোনো গাইডলাইন দিইনি যে পিএসসি যে যেখানে কিনা তোমরা চেঞ্জ করতে পারবে। তোমাদের কোনো বাংলা, তাহলে বাংলায় যারা দিয়েছো বাংলায় করতে হবে, ঠিক আছে? যদি দেয় তো অবশ্যই তোমরা জানতে পারবে, কিন্তু সেরকম কিন্তু দেওয়া নেই কোথাও, আর চেঞ্জ করাও যায় না। যদি দেয় তো খুবই ভালো হয়, যারা আছো আমার ভুল করে দিয়েছো। এবং অনেকের বলছে যে সেক্রেটারির পোস্ট কি চেঞ্জ করা যাবে, পোস্ট প্রেফারেন্স, সেটাও কিন্তু মানে গাইডলাইনের মধ্যে পড়ে না, কারণ পিএসসি একবার যেটা দিয়েছে সেটাই কিন্তু ফাইনাল। যদি দেয় তো সবাই ভালো, সকলের ক্ষেত্রে ভালো হবে। এটা তার জন্য তোমরা মেল করতে পারো পিএসসি অফিসে, যারা এই কোয়ারি করছে যে চেঞ্জ করতে, মানে একটা রিকোয়েস্ট করতে পারো যে আমাদের এই সেক্রেটারির জন্য আমাদের অবশ্যই একটা চান্স দেওয়া হোক, যে আমরা ভুল করেছিলাম, ঠিক আছে? তারপরে পরবর্তী কাজ পিএসসির পরে নির্ভর করছে যে কতটা করবে কি না। আর দ্বিতীয় হচ্ছে, দেখো পিএসসি যে তোমাদের টাইপিং টেস্ট নেবে, সেটা কি হার্ড কপি হবে না সফট কপিতে হবে? কিন্তু বন্ধুরা যেটা শোনা যাচ্ছে, কিন্তু শোনা বলতে একটা বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে যে সফট কপিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তাও বলবো সফট কপি তোমরা চেঞ্জও, সফট কপিতে তোমরা করবে না, তোমরা হার্ড কপিতেও করবে। কারণ হার্ড কপি সফট কপি দুটো করলে তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে, যে ভয়টা কিন্তু দূর হয়ে যাবে। কিন্তু তোমরা যদি একটা করে দেখো, একটাই প্র্যাকটিস করে তখন সমস্যায় পড়ে, মানে এক্সারসাইজ সফট কপিতে করো, যদি সাপোজ যদি হার্ড কপি করে তখন কিন্তু সমস্যা পড়ে যাবে। তাই দুটোতেই প্র্যাকটিস করো, কিন্তু সম্ভাবনা যেটা সফট কপিতে হওয়ার সম্ভাবনা। আর সফট কপি হলে তোমাদের মতো যারা স্টুডেন্ট, যারা পরীক্ষার জন্য রেজাল্টের জন্য অপেক্ষা করেছিলে যে পরীক্ষার পরে আদৌ হবে কি না, তাদের কিন্তু সুবিধা হবে, কারণ তারা সহজে করতে পারবে সফট কপিতে। কিন্তু হার্ড কপিটা খুবই টাফ। হার্ড কপি করতে গেলে তোমাদের মানে পুরো হাত পুরো সেটেল মানে না হলে কিন্তু তোমরা করতে পারবে না, অনেক দিন প্রায় 6-7 মাস প্র্যাকটিস না করলে অসম্ভব, ঠিক আছে বন্ধুরা? তাই জন্য তোমাদের বলবো, তোমরা আশা করতে পারো যে তোমাদের সফট কপিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেটা আমি বলবো যে তোমরা কিন্তু দুটো কপিতে প্র্যাকটিস করো, এবং খুব তাড়াতাড়ি ভালো করে প্র্যাকটিস করো, যাতে তোমাদের সমস্যা না হয়। আর কারণ যারা পাস করেছে তারা কিন্তু সবাই চাকরি পাচ্ছ, ধরে নাও 90% চাকরি পাচ্ছ। আর 10% যারা একদম পারবে না, কিবোর্ড টিপতে পারবে না, বা কিবোর্ড হাতের সাথে বসা নেই, তারা কিন্তু ডিসকোয়ালিফাই হতে পারো। কিন্তু এরকম কিন্তু হয়েছে আগের মানে যেটা পরীক্ষা হয়েছিল, আমারই পরিচিত একজন, এরকম কিন্তু ভালো মার্কস ছিল, তারা কিন্তু একদম পারেনি, তারা কিন্তু ডিসকোয়ালিফাই এবং কাঁকড়া ভেঙে বেরোছিল। তাই তোমরা মানে তা প্রথম থেকে কিন্তু বি কেয়ারফুল হও, নালে কিন্তু সমস্যায় পড়বে। ওকে বন্ধুরা, এইটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের আপডেট আরও কিছু পেলে অবশ্যই জানাবো। পাশে থেকো, সাথে থেকো, সকলে ভালো থেকো, সুস্থভাবে থেকো, পুজোটা ভালোভাবে কাটাও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাই।